রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে এই রাত শুধু যে গানে, এই ক্ষণ এ দুটি প্রাণে খুঁজনে, এই রাত তোমার আমার। তুমি আছো আমি আছি অনুভবে তোমার যে তুমি আছো আমি আছি অনুভবে তোমার যে শুধু দুজনে এই রাত তোমার আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না, ও যে মানে না, ও যে মানে না। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাকি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাকি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না, ও যে মানে না, আখি ফিরাইলে বলে না না, ও যে মানে না, ও যে মানে মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।
শুধু শ্রাবণ সন্ধ্যা তোমার কাছে চেয়ে নিলাম আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম শুধু শ্রাবণ সন্ধ্যা তোমার কাছে চেয়ে নিলাম আমার সারাটা দিন যে মনের আছে মাধুরী সে কেন চলেছে বলে লেখা যে আখিতে এত হাসি লুকা দ্বীপের শিখায় এত আলো যে তবু কেন কাজল সে কালো সে দ্বীপের শিখায় এত আলো যে তবু কেন কাজল সে আমাদের তিনজনেরই প্রিয় সাবজেক্ট হচ্ছে গজল। আমাদের ভীষণ গজল ভালোবাসি। আমরা একটু আমাদের মতো করে নিরীক্ষা করছি গজল নিয়ে, এবং আমাদের এই নিরীক্ষার নাম মুসাফিরানা। কয়েনিস্টটা সৃজা তৈরি করা। মুসাফিরানার এখনো পর্যন্ত 2টি অ্যালবাম আমরা করেছি। মুসাফিরানা 2 থেকে আপনাদের এই গানটি একটু শোনাতে ইচ্ছে করছে। খুব সিম্পল কথায় কিন্তু গজলের ফরম্যাটে গানটা লেখা। আপনারা নিশ্চয়ই যারা গজল ফলো করেন নিশ্চয়ই জানেন যে কাপলেট ফর্মে লেখা হয়। বাংলা গানে গজল নিয়ে নিরীক্ষা সর্বপ্রথম করেছিলেন কাজী নজরুল ইসলাম। অসামান্য কিছু সৃষ্টি ছিল তার। তারপরে অনেকেই করেছেন নিজের মতো করে। একজন তো ভীষণভাবেই করেছেন, যার কথা আমি প্রথমার্ধে উল্লেখ করেছি এবং তার রচিত গানও গেয়েছি। তিনি হচ্ছেন জটিলদা। জটিলদার গান যদি একটু ভালো করে ফলো করেন আপনারা, কেউ কেউ যারা এখানে বাংলা গানের অনুরাগী রয়েছেন তারা দেখবেন যে জটিলদার গানের ভেতরে গজলের স্ট্রাকচার ভীষণভাবে তার ইনফ্লুয়েন্স আছে। জটিলদা ভয়ঙ্কর মেহেদী হাসানের অনুরাগী ছিলেন। মেহেদী হাসানের গান থেকে জটিলদা অনেক গানের রসদ নিয়েছেন। আমাদের এই নিরীক্ষা, যার নাম মুসাফিরানা, তার থেকে এই গানটি একটু আপনাদের শোনাই। সিম্পল গান, খুব সিম্পল কথায়, আশা করি আপনাদের ভালো লাগবে। নিজেকে সে আজ এমনি ভেজাবে বৃষ্টি এলে, নিজেকে সে আজ এমনি ভেজাবে বৃষ্টি এলে, পুরনো চিঠি নৌকা বানাবে বৃষ্টি এলে, নিজেকে সে আজ এমনি ভেজাবে বৃষ্টি এলে, পুরনো চিঠি নৌকা বানাবে পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে, কাগজে লেখো না
কাগজ ছিঁড়ে যাবে পাথরে লেখো না পাথর হয়ে যাবে হৃদয়ে লেখো না সেনা রয়ে যাবে কাগজে লেখো না হৃদয়ে আছে যা সেই তো ভালোবাসি প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে হৃদয় আছে যা সেই তো ভালোবাসি প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে কেউ কি ভেবেছিল সামনে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে হৃদয় লেখো না সে নাম রয়ে যাবে কাগজে লেখো না। সুন্দর একটা রেস্তোরাঁয় খেতে গেছে, ক্যান্ডেল ডিনার, একটা ভীষণ আবেগঘন পরিবেশ। ঠিক সেই সময় স্বামীর চোখের দিকে তাকিয়ে স্ত্রী প্রশ্ন করলেন, তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো বলো তো? তো স্বামী ভদ্রলোক, হাজবেন্ড ভদ্রলোক খুব অবাক হলেন, বলছি তুমি আজকে একটা এই মুহূর্তে এরকম একটা প্রশ্ন করছো আমাকে, কি বলছো তুমি? বলছে না, আজকে তুমি আমাকে এইখানে বলো, আমার চোখের দিকে তাকিয়ে তুমি উত্তর দাও প্রশ্নটা, তুমি আমাকে ঠিক কতখানি ভালোবাসো? হাজবেন্ড বলে, তুমি কি বলছো এগুলো? এখন এখানে আমরা একটু সুন্দর খাবার দাবার অর্ডার দেবো, একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক, তুমি তার মধ্যে? বলছে না, তুমি বলো। বলছে শোনো, তোমাকে আমি ভালোবাসি যা ততখানি তার পরিমাপ করা যায় না, সেটা আকাশের মতো অনন্ত অপার, লিমিটলেস। স্ত্রী ঠিক একই রকম ভাবে শীতল দৃষ্টিতে তাকিয়ে স্বামীকে প্রশ্ন করলেন, আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবে? তখন স্বামী বলে, যে তুমি কি অলক্ষণে কথাবার্তা বলছো সব আজকে না, এই 25 বছরের মুহূর্তে কি বলছো? না, তুমি আমাকে বলো, আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবে? বলে প্লিজ এগুলো সব কথা বলো না, থামো, কি করছো? স্ত্রী ঠিক একই রকম শীতল দৃষ্টিতে তাকিয়ে বললেন, আচ্ছা আমি যদি মরে যাই তাহলে কি তুমি আমার বিয়ে করবে? তো বলছে, দেখো তুমি মরে গেলে আমি এমনি পাগল হয়ে যাবো, আর পাগলে কি না করে। এটা এক রকমের প্রকাশ, কিন্তু অন্যরকম প্রকাশটা হচ্ছে এইদিকে। প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। তুমি খোঁজা করিয়া
অস্তরাত শেষ বিকেলে উধাও সাগর তুমি অহের দিলে আমি অস্তরাত শেষ বিকেলে তুমি কথা না রাখা নিরালা দুপুর আমি বিমানা অবকাশ আমি খোলা জানালা তুমি ওই দক্ষিণা বাতাস আমি নিঝুমরা তুমি গোজা গড়িয়া মন খারাপের খবর আসে মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে চোখ কোনো সব পাকছে যেথায় যে মন থাকছে মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে মেঘের ব্যাগের ভেতর আমি গুটি কতক লাইন তুলে নিয়ে আপনাদের সামনে আজকে রাখবো বন্ধুরা। বলতে ভালো লাগবে যে এই গানের লেখা ঋতুপর্ণ নিজেরই। ঋতুপর্ণ চলে গেছে আমাদের বাংলা চলচ্চিত্রের জগৎ দিন হয়েছে, এবং শুধু বাংলা চলচ্চিত্রের জগৎ নয়, যারা একটু সাহিত্যের জগতের খবর রাখেন তারা নিশ্চয়ই মানবেন যারা ঋতুপর্ণ লেখার সঙ্গে পরিচিত ছিলেন। বাংলা ভাষা তার একটা শক্তিশালী কলমকেও হারিয়েছে, এবং এই গানের সুর করেছিল, এই লাইনগুলো সুর করেছিল আমাদের আরেক প্রিয় বন্ধু দেবজ্যোতি মিশ্র। বড় সুন্দর কাজ করেছিল। আমি গুটি কয়েক লাইন তুলে নিয়ে আপনাদের সামনে আজকে রাখবো, তারপর আমরা একটা ছোট্ট বিরতি নেবো, আবার ফিরে আসবো অন্য সমস্ত গানে। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা মন খারাপ নীল আকাশ থেকে একই বাছে নিচে হাত বিনা কারণে বধুয়া আমার চোখে জল এনেছে হাত বিনা কারণে দিনে দিনে সেজে আমার নীলকিরে দিনে দিনে সেজে আমার নীলকিরে এবনে যতন করে বিফল প্রেমের বীজ বুনেছে হায় এবনে যতন করে বিফল প্রেমের বীজ আমার চোখে জল এনেছে বধুয়া আমার চোখে জল এনেছে দূরে থাকো শুধু আড়াল রাখো কে তুমি কে তুমি কে তুমি আমায় ডাকো কেন দূরে থাকো শুধু আড়াল রাখো কে তুমি আমায় ডাকো কেন দূরে থাকো মনে হয় তবু বারে বারে এই বুঝিয়ে মোর দাঁড়িয়ে মনে হয় তবু বারে বারে এই বুঝিয়ে মোর দাঁড়িয়ে
के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। आए प्रश्न करील ध्रुवता আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জব কিছুই তারা দিতে পারি নাই, শুধু খুঁজে পেয়ে গেল এ জীবন সারা, এ জীবন সারা। প্রশ্ন করিল ধ্রুবতারা আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। कभी यूं ही जब यूं ही बोझल सांसें भर आई बैठे बैठे, जब यूं ही आंखें। कभी यूं ही जब हुई बोझल सांसें भर आई बैठे बैठे, जब यूं ही आंखें। खड़ी थी उलझन मेरी अपना मन, अपना ही हो सर दर्द बनाए, दर्द बनाए। कहीं दूर जब राखे যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ফুল ঢেকে রাখে, যেমন কুসুম আবডালে ফসলের ঘুম। তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা। মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ। তেমনি তোমার গভীর ছোঁয়া, গভীর ছোঁয়া ভিতরের বন্ধনে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি।
চিঠি লিখো